হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মেডিকেল অ্যান্ড ফার্মাসি সলিউশন। আমি আজকে অল টাইম সিএফ কফ সিরাপ নিয়ে বাংলা রিভিউ করব। অল টাইম সিএফ এটি হচ্ছে একটি ড্রাই কফ সিরাপ, অর্থাৎ শুকনো কাশি হচ্ছে, খক করে কিছু প্রোডাকশান বা কফ কিছু বার হচ্ছে না, তখন এই সিরাপটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে একটা অ্যান্টি অ্যালার্জিক এবং ডিকনজিস্ট্যান্স, অর্থাৎ নাক জাম হয়ে যাচ্ছে, অ্যালার্জি, গলা খুশখুশি করছে, বুকের মধ্যে জমে আছে, প্রচুর পরিমাণে কাশি হচ্ছে, তখন ডাক্তারবাবুরা এই সিরাপটা ব্যবহার করে থাকেন। এটা হচ্ছে একটা শিডিউল এইচ প্রেসক্রিপশন ড্রাগ, অর্থাৎ হচ্ছে এটা ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া বাজারে বিক্রি করা যাবে না, ওষুধ দোকান থেকে কেউ দিতে পারবে না। এবং এর মধ্যে কম্পোজিশন বা উপাদান আছে প্রতি 5 ml, অর্থাৎ 1 চা চামচ টিস্পুন ফুল কন্টেন হচ্ছে ধারণ করে ডেক্সট্রোমিথরপেন হাইড্রোব্রোমাইড আইপি 10 মিলিগ্রাম, ক্লোরফিনামিন ম্যালিয়েট আছে আইপি, অর্থাৎ ইন্ডিয়ান ফার্মাকোপিয়া 2 মিলিগ্রাম, ফিনিডাফিন হাইড্রোক্লোরাইড আইপি আছে 5 মিলিগ্রাম, অ্যান্ড ইট ইজ হচ্ছে প্লেসেন্টলি ফ্লেভার্ড সিরাপ বেস, কিছু হচ্ছে আর্টিফিশিয়াল কালার, কিছু ফ্লেভার অ্যাড করা আছে এবং কালার দেওয়া আছে পঞ্চিউ 4R, অ্যান্ড ডোজ হচ্ছে অ্যাজ ডাইরেক্টেড বাই দ্য ফিজিশিয়ান, বলছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা খেতে হয়। যদি অ্যাডাল্ট পেশেন্ট হয় তাহলে 10 ml করে দিনে 3বার বা 2বার দিতে হয়। 5 বছর যদি বয়স হয় তাহলে 5 ml করে একবার, এবং 10 বছর বা থেকে 15 বছরের মধ্যে হলে 7.5 ml করে দিনে 2বার বা 3বার এটা ব্যবহার করা হয়। এটা ডাক্তারের ব্যবহার করার আগে একবার ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। যাদের এই ধরনের সমস্যা আছে, শুকনো কাশি প্রচুর পরিমাণে হচ্ছে, হাঁচি কাশি, গলা জাম হয়ে রয়েছে, বুকের মধ্যে জমে আছে, ঘর করছে, নাক জাম আছে, তখন এই সিরাপটা ব্যবহার করবেন। এটা হচ্ছে সিরাপটি ব্যবহার করার আগে একবার ঝাঁকিয়ে নেবেন, বাচ্চাদের থেকে একটু দূরে রাখবেন সিরাপটি। এটি যে কোনো মেডিকেল স্টোরেতে পেয়ে যাবেন, এটা রিটেল দোকানে। এর আরেকটি বিশাল ব্যাপার, এই সিরাপটি হচ্ছে সুগার ফ্রি, যে কোনো সুগার পেশেন্টের যাদের সুগার আছে তারাও এটা খেতে পারে। এবং এই সিরাপটি মার্কেটিং করেছে SH ফার্মাসিউটিক্যাল লিমিটেড, মার্কেটিং করেছে এবং এটি ম্যানুফ্যাকচারিং করেছে ইলুডি ফর্মুলেশন প্রাইভেট লিমিটেড, এবং এটির দাম আছে 101 টাকা। এটাতে খুব সুন্দর কাজ হয় যাদের শুকনো কাশির জন্য। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।